আসসালামু আলাইকুম গ্যাজেটে আপনাদের সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে আপনারা আমার সামনে যে মোবাইলটা দেখতেছেন এটা SYMPHONY L34 এর একটি মডেল। আর এই মোবাইলটা কিন্তু SYMPHONY এর একেবারে লেটেস্ট মডেলের একটি ফোন। মাত্র কয়েকদিন হয়েছে এই মোবাইলটা মার্কেটে লঞ্চ হয়েছে। আর আজকে আমি এই মোবাইলটা আনবক্সিং করে আপনাদেরকে আমি দেখাবো। কথা বাড়িয়ে আর লাভ নেই, চলে যাই আমরা মূল ভিডিওতে। দেখি ফোনটা আনবক্সিং করে ওরা বক্সের মধ্যে এই ফোনে কি দিছে। বক্সটা খোলার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন ওদের ফোন। মোবাইলটা আমি সাইড করে রেখে দিই, তারপরে পেয়ে যাবেন একটা 1700 mAh এর একটা ব্যাটারি। ব্যাটারির কোয়ালিটি কিন্তু ভাই খুবই ভালো। আর ব্যাটারির সাইজটা কিন্তু ভাই একটু বড় ধরনের করছে। আর বিশেষ করে এই ব্যাটারি কিন্তু আপনি একদিন চার্জ দিলে কিন্তু আপনার অনায়াসে 2 থেকে 3 দিন আপনি ইউজ করতে পারবেন। তারপরে পেয়ে যাবেন একটা টাইপ বি চার্জার। চার্জারের কোয়ালিটি কিন্তু ভাই খুবই ভালো। আর সবসময় চিন্তা করবেন এই ফোনে চার্জার দিয়েই এই ফোন চার্জ দেওয়ার জন্য, তাহলে কিন্তু ফোনটা ভালো থাকার সম্ভাবনা থাকবে। এই মোবাইলটা কিন্তু আপনি 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। 1 বছরের মধ্যে কোনো সমস্যা হলে কিন্তু আপনি এই ফোনটা ফ্রি সার্ভিসিং পাবেন। আর যদি আপনি এই মোবাইলটা ওয়ারেন্টি চান তাহলে অবশ্যই ওয়ারেন্টি কার্ডটা যত্ন সহকারে রেখে দিবেন। আর বর্তমানে আপনারা আমার সামনে দেখতেছেন L34 এর মোবাইলটার ভাই কিন্তু লোকটা কিন্তু ভাই খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম করছে কিন্তু ভাই লোকটা। এই মোবাইলটা কিন্তু ভাই এটা স্লিম ধরনের করছে ভাই। কালারটা কিন্তু ভাই খুবই সুন্দর, পুরোটা আপনার ব্ল্যাক কালারের হচ্ছে। এবং আমার কাছে নোকিয়া ফোনের একটা ডিজাইনের মতো কিন্তু মোবাইলটা ভাই লাগতেছে। পিছনে আপনি দেখেন ডিজিটাল ক্যামেরা পেয়ে যাবেন, তার সাইডে একটা বিগ স্পিকারও কিন্তু ভাই ওরা দিয়ে দিছে। আর বিশেষ করে এই ফোনটা কিন্তু আপনার নিচের দিকে আপনার টাইপ বি চার্জার হইতেছে, তার সাইডে 3mm ইয়ারফোন জ্যাক কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এই ফোনের সাথে কিন্তু আপনি উপরে একটা বিগ টর্চ লাইটও পেয়ে যাবেন। আর বিশেষ করে এই ফোনে কিন্তু আপনি ডুয়েল সিম ইউজ করতে পারবেন। এবং ডিসপ্লে সাইজ হিসেবে রয়েছে আপনার 2.4 ইঞ্চি 2.5D গ্লাস প্রোটেকশন। তার সাথে ডিজিটাল ক্যামেরা তো ভাই আপনার থাকতেছে। এবং এই ফোনের কিন্তু আপনার অডিও ভিডিও ওয়্যারলেস এফএমও কিন্তু চালাতে পারবেন। ব্লুটুথ থাকতেছে, GPRS ও থাকতেছে। এবং এই ফোনের সাথে কিন্তু আপনি 16GB মেমোরি কার্ডও ইউজ করতে পারবেন। USB সাপোর্টেড থাকতেছে এবং 1700 mAh এর ব্যাটারি তো আপনি এই ফোনের সাথে পেয়ে যাবেনই। এবং বিগ টর্চ লাইট কিন্তু আপনি থাকতেছে করে। এই ফোনটা কিন্তু ডিজাইনটা কিন্তু ভাই স্লিম, এবং আমার কাছে ফোনের মডেলটা কিন্তু ভাই খুবই ভালো লেগেছে। আর যারা রাফ ইউজ করার জন্য একটা ফোন কিনতে চাইতেছেন তারা তো অবশ্যই এই মোবাইলটা কিন্তু দেখতে পারেন। আর এই মোবাইলটার প্রাইস হচ্ছে ভাই মাত্র 1450 টাকা। এই বাজেটের মধ্যে এই ফোনটা কিন্তু ভাই মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এটাই কিন্তু সিম স্লট বা আপনার দুইটা থাকতে, মাইক্রো সিম থাকবে আর একটা আপনার বড় সিম থাকবে। আর তার নিচে আপনি মেমোরি স্লটও কিন্তু পেয়ে যাবেন। এটা স্পিকারের কিন্তু সাউন্ডটা কিন্তু ভাই খুবই ভালো দিবে। এবং ফোনের ডিসপ্লে রেজুলেশনটা দেখেন ভাই খুবই সুন্দর করেছে। এবং আপনার ম্যানুয়াল সিস্টেমটা কিন্তু ভাই খুবই ভালো। ওদের অন্য সব SYMPHONYর ম্যানুয়াল সিস্টেমের মতো না, একটু আলাদা করছে ওরা। আর কিবোর্ড সিস্টেমগুলোও দেখেন, কিবোর্ডের লেখাগুলোও কিন্তু ভাই একটু বড় বড় দেওয়া আছে। এবং এটা হলো আপনার সেটিংস অপশন। আর তারপরে দেখতেছেন বিগ টর্চ লাইটের আলোটাও কিন্তু ভাই খুবই ভালো। এটা আপনার মাঝখানের হোম বটম দিয়ে টর্চ লাইটের আলোটা জ্বালায়। সো ওভারঅল ফোনের ডিজাইনটা তো মাশাআল্লাহ ভাই খুবই সুন্দর করেছে। আর বিশেষ করে যারা রাফ ইউজ করার জন্য একটা ফোন কিনতে চাইতেছেন তারা তো অবশ্যই SYMPHONY L34 এই মডেলটা কিন্তু ভাই দেখতে পারেন, কারণ ফোনের ডিজাইনটা ভাই মাশাআল্লাহ খুবই সুন্দর করেছে। আর আপনারা যদি আমার এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ফুল ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।